আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ইফতারিতে যারা ভাজাভুজি খেতে পছন্দ করেন না তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম চিকেন স্যান্ডউইচ। বাসায় কিভাবে হুবহু ফাস্টফুড স্টাইলে চিকেন স্যান্ডউইচ তৈরি করতে হয় তাই আজকে আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চিকেন সিদ্ধ করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে একটা মুরগির বুকের অর্ধেকটা অংশ দিয়ে দিচ্ছি। আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এ পর্যায়ে চিকেনটিকে সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে চুলাটিকে অন করে 15 থেকে 20 মিনিটের জন্য চিকেনটিকে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে চিকেনের পরিমাণ বাড়িয়েও সিদ্ধ করে নিতে পারেন, আবার আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটেও চিকেনকে সিদ্ধ করে নিতে পারেন। প্রায় 15 থেকে 20 মিনিট পর চুলাটি আমি বন্ধ করে দিয়েছি। এরপর যে চিকেন আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। চিকেনটিকে উঠিয়ে আমি একটা পাত্রে রেখে ঠান্ডা করে নিচ্ছি। চিকেনটি সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর এই পর্যায়ে একটা নাইফ দিয়ে চিকেনটিকে ছোট ছোট করে কেটে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে চিকেনটিকে শ্রেডেড করে নিতে পারেন। চিকেনের সবটুকু অংশই আমার কাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এগুলোকে স্যান্ডউইচ তৈরি করে নিব। এই জন্য একটা প্লেট নিয়ে তাতে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। গাজর কুচি দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ। শসা কুচি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ। মেয়োনিজ দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ। এ পর্যায়ে চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। চামচ দিয়ে সবকিছুকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে গাজর এবং শসার পরিবর্তে শুধু চিকেন দিয়েও স্যান্ডউইচটা তৈরি করে নিতে পারেন। চিকেনটিকে যেহেতু আমি লবণ দিয়ে আগেই সিদ্ধ করে নিয়েছি তাই এ পর্যায়ে কোনো লবণ দেইনি। আপনাদের প্রয়োজন মনে হলে একটু লবণ দিয়েও তৈরি করে নিতে পারেন। স্যান্ডউইচ তৈরি করার জন্য এখানে আমি ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি এবং চারপাশে ব্রাউন পার্টটিকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই অংশটা রেখেও খেতে পারেন। দেখার সৌন্দর্যের কারণে এবং ফাস্টফুড স্টাইলে তৈরি করতে হলে এই পার্টটিকে কেটেই তৈরি করে নিতে হবে। একইভাবে আমি সবগুলো ব্রেডের টুকরাকেই কেটে নিচ্ছি। ব্রেডের স্লাইসের সবগুলো অংশ কাটা হয়ে গেলে এ পর্যায়ে আমি স্যান্ডউইচ তৈরি করে নিব। একটা ব্রেডের স্লাইস নিয়ে নিচ্ছি এবং এর উপরে কিছুটা পরিমাণ চিকেনের পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে চারপাশে ছড়িয়ে লাগিয়ে দিচ্ছি। চারপাশটা ভালো করে লাগানো হয়ে গেলে এই পর্যায়ে আমি আর একটা ব্রেডের স্লাইস এনে স্যান্ডউইচের উপরে বসিয়ে দিচ্ছি। এরপরে নাইফ দিয়ে মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। এ পর্যায়ে দুটো স্যান্ডউইচ আমার তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি স্যান্ডউইচগুলোও তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার ফাস্টফুড স্টাইলে চিকেন স্যান্ডউইচ। আপনারা এই স্যান্ডউইচটি তৈরি করে কমপক্ষে 3 দিন ফ্রিজে রেখে খেতে পারবেন। আমার রেসিপিটি দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন। হোপফুলি আপনারা নিরাশ হবেন না। থ্যাঙ্কস ফর ওয়াচিং। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
এবং পরবর্তীতে আমার কাছে কি ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমি তা তৈরি করার অবশ্যই চেষ্টা করব। আল্লাহ হাফেজ।